ব্লগে সবাইকে স্বাগত। আছেন সবাই, আশা করছি সবাই খুব ভালো আছেন। তো আজকে আমি একটু মাংস রান্না করব, মুরগির মাংস। আমার মেয়েরা বানা ধরেছে, তা মুরগির মাংস করব। তো দেখুন আমি কি কি নিয়েছি। এই যে আলুটা কেটে নিয়েছি, পেঁয়াজটা ছেলে নিয়েছি, এখানে এই যে আদা রসুন আছে, এটা এবার বেটে নেব মিক্সারে দিয়ে। যে আদা রসুন, আদাটা কুচানো আর রসুনটা ছাড়ানো, আর এই যে শুকনো লঙ্কা, এতগুলো শুকনো লঙ্কা দেবো, আর এই জিরে দেব। এবার এটা বেটে নেব, আর পেঁয়াজটা আমি বাটবো না, পেঁয়াজটা হচ্ছে কুচিয়ে দেবো। আর মাংসটা এবার মশলাটা করে মাংসটা দেবো, সেটা পরে দেখাচ্ছি। তো বন্ধুরা, এই যে আমার মাংসটা ধোয়া হয়ে গেছে, ধুয়ে টুয়ে রেখেছি। আর এই যে পেঁয়াজ টেজগুলো কেটে নিয়েছি, আর ওদিকে কড়াতে তেল বসিয়ে দিয়েছি। তো আজকে আমি খুব অল্প তেলে রান্না করব। দেখুন কতটুকু তেল দিয়েছি। তো তেলটা গরম হোক। তো এই যে তেলটা গরম হয়ে গেছে, এবার আলুটা ছেড়ে দেবো। তো আলুটা লাল লাল করে ভেজে নিই। তো এই যে ওই আলুটা লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। আর এদিকে এই যে তেলের উপরে এবার দেবো পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে নেবো। আর এই যে মশলাটা বেটে নিয়েছিলাম, আদা রসুন শুকনো লঙ্কা জিরে, পেঁয়াজটা হালকা ভাজা ভাজা হলে এই মশলাটা দিয়ে দেবো। এই মশলাটা দিয়ে ভালো করে কষতে হবে, ভালো করে কষে তারপরে মাংসগুলো দিতে হবে। এই যে মশলাটা কষা হচ্ছে, এবার আমি হলুদ দিয়ে দেবো। আর দিয়ে দেবো পরিমাণ মতো লবণ। দিয়ে আর একটু ভালো করে কষতে হবে মশলাটা। এবার এই যে মাংসটা ধুয়ে রাখা মাংসটা দিয়ে দেবো। মাংসটা দিয়ে খুব ভালোভাবে কষে নিতে হবে। মাংস রান্না ভালো করে কষা না হলে ভালো টেস্ট হয় না। তো ভালো করে কষে নিই এবার। তো বন্ধুরা, এই যে দেখুন মাংসটা খুব ভালো করে কষা হয়ে গেছে। এবার আমি দিয়ে দেবো আলু, ভেজে রাখা আলুগুলো দিয়ে জল দিয়ে দেবো পরিমাণ মতো। জল দিয়ে এবার ঢাকা দিয়ে দেবো। তো বন্ধুরা, এই যে আমার মাংসটা হয়ে গেছে। এবার দেবো আমি এই যে শাহি গরম মশলা। আজকে আর গোটা গরম মশলা বাটিনি, ভালো লাগছে না বাটতে, তাই এই এক প্যাকেট শাহি গরম মশলা দিয়ে দিলাম। দিয়ে এটা এবার নামিয়ে দেবো। নামিয়ে
মাংসটা নামিয়ে স্নান করব, স্নান করে মেয়েদের খেতে দেবো। মেয়েরা খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এই যে মাংসটা হয়ে গেছে, এবার গ্যাসটা নিভিয়ে দিলাম।